নমস্কার বন্ধুরা, ক্যালগেরি কানাডা থেকে শ্রীপর্ণাস ব্লগসে শ্রীপর্ণা আপনাদের সকলকে ওয়েলকাম জানাচ্ছে। দেখুন, আজ হচ্ছে 2 মার্চ স্যাটারডে, আর ওয়েদারের অবস্থা দেখুন। গতকাল রাত থেকেই চলেছে সাংঘাতিক স্নোস্টর্ম, আর দেখুন সেটা এখনও হয়ে যাচ্ছে। তবে এই ওয়েদারটা দেখতে ভালো লাগে বাড়ি থেকে, বেশ মনে হয় ফেরিল্যান্ড টাইপের। কিন্তু প্রবলেম হয় যখন থাকে স্কুল আর আমাদের বেরোতে হয়। ওরকম ওয়েদার স্কুলের সময় না থাকাই ভালো, কারণ এখানে তো বেশিরভাগ হেঁটেই বাচ্চারা স্কুলে যায়। এই হার্শ ওয়েদারটা জাস্ট নেওয়া যায় না। তবে বলুন, এখানে কেমন লাগছে এই ওয়েদারটা দেখে আপনাদের? আপনারা কি কখনো এই ধরনের ওয়েদারের মুখোমুখি হয়েছেন? হলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা আপনারা কোথা থেকে এই ভিডিওটা আমার দেখছেন সেটাও কিন্তু কমেন্টে জানালে আমি খুব খুশি হব। সবাই খুব ভালো থাকবেন। টাটা।